মাশাল্লাহ, এক গাছে কি পরিমাণ ডুমুর ধরছে দেখুন। হাজার হাজার ডুমুর ধরে আছে। পুরাই আশ্চর্য হলাম, এত ডুমুর ধরছে। দেখুন শেষ পর্যন্ত কি পরিমাণ গাছটিতে ডুমুর ধরছে দেখুন। হাজার হাজার অগণিত অসংখ্য ডুমুর ধরে আছে গাছটির আগা থেকে গোড়া পর্যন্ত। প্রচুর প্রচুর ডুমুর, প্রচুর ডুমুর ধরছে পুরো গাছ জুড়ে। দেখুন কি এক অবস্থা, মাশাল্লাহ।